আলামিন আল্লাহ রব্বি কুল্লি শাই তোমার খেলা তুমি খেলো বুঝার শক্তি নাই আহাই বুঝিতে পারে আল্লাহ মহিমা তোমার আল্লাহ ও করিয়া দেখেলো ভাই সভ্য মোদের নাই আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিশোরগঞ্জের উদ্দেশ্যে 11 সিন্দুক ট্রেনে চলে যাব দেখে কমলাপুর চলে আসছি। আমি কমলাপুরে চলে আসছি, ওদের জন্য ওয়েট করতেছি। আমার সাথে যারা আরও যাবে আমার অফিস কলিগ, ওরা আসা আগ পর্যন্ত আমি ওয়েট করতেছি। ওরা আসলে তারপরে আমি ইয়ে করবো। তা আমরা আজকে 11 সুন্দর ট্রেনে, সেটা 6:40 ছাড়বে। ওইটায় যাব কিশোরগঞ্জ। ওইখানে আমাদের অফিসের রেস্ট হাউস আছে, ওইখানে আমরা উঠব। আশা করি আপনারা সবাই পাশে থাকবেন, ভালো থাকুন। বিয়ের কাজে যাচ্ছি, লাইভ না এমনি ভিডিও করতেছি। সবই ভিডিও করে রাখি, পরে এডিং করে। আমার দোস্ত রনি আছে, আরও সবাই সামনে পিছনে আমরা আছি। হয় না 21-22 এমদাদ কই? এমদাদ 17-18 ঠিক আছে। তোমার কোনটা টিকিট? 21-22 25-26। হ্যাঁ, এই লাইনে সবই আমাদের। এই বাবলু যে বাবলু পড়ছে সবই আমাদের। 10টা আমাদের, 10টা হ্যাঁ 10টাই আমাদের। আটকা দাও, ঠিক আছে, গুড। 21-22 আমাদের না? হ্যাঁ দোস্ত সবাই চলে আসে। পানি একটা নিয়ে আসো, 1 বোতল পানি পাওয়া যাবে তো এখানে? ওইখান থেকে কিনে আনলাম না তো, খেয়াল নেই। সামনে ওই আর পাওয়া যাবে না মনে হয়। তুমি কোন দিকে ঢুকলা? এই তুমি, আমি তো 7 নম্বর এখানে দাঁড়াইছিলাম, এই পাশে দাঁড়াইছিলাম। তুমি এদিকে আইছো না? কতক্ষণ আগে আইছো তুমি? আমি আসে দাঁড়াইছি, ওদের জন্য ওয়েট করতেছি। আমি তো আইছি অনেক। তোমরা এসে বাড়ি দাঁড়াইছো যে, এই জন্য খেয়াল করি নাই, মনে হয় খেয়াল করা নাই। এইটার জন্যই আমি এসে ভিডিও ঢুকে দেখছি তোমার জন্য দাঁড়াইছি এখানে, যে টিকিট ছাড়া তোমাদের সমস্যা হইব, জিজ্ঞেস করবো, এই লাগে আমি দাঁড়াইছি। তারপরে ফোন দিচ্ছি। প্রথমে আমিও দাঁড়াইছিলাম কাউন্টার টিকিটের জন্য, বাসার জন্য খারাপ লাগতেছে। ঢাকা আমার সাদেলো আসলাম, একটু পর দেখা হলো সাদে সব আমাদের, আমরা সব একজোটের লোক সব আসছি। আমাদের লিডার সাহেব, তাজুল সাহেব, বাবলু সাহেব, আর আমাদের স্যার আছেন সাথে, ইমদাদ স্যার। আমরা যাচ্ছি, আমাদের সাথে আছে বাবুল হোসেন, খুব অ্যাক্টিভ মানুষ।
ওনার অনুভূতি কি, উনি যে আমাদের সাথে যাচ্ছেন, আপনার অনুভূতি কি? আপনি কি হ্যাঁ, প্রথম? সবাই অবশ্য ভালো লাগতেছে। হ্যাঁ, এই প্রথম কিশোরগঞ্জের উদ্দেশ্যে রেল যাত্রা আমার, ট্রেন যাত্রা আমার প্রথম। ঢাকা খুব ভালো লাগলো আপনার ট্রেন যাত্রাটা আপনার প্রথম। আমি অনেকবার জার্নি করছি ট্রেনে, 30 থেকে 35 বার হবে। তা আপনার ট্রেন যাত্রা প্রথমবারই কথা, কারণ আপনার বাড়ি ওইদিকে তো ট্রেনের মানিকগঞ্জের লোক। এই রেল ট্রেনের ইয়ে নাই। তা খুব ভালো লাগছে আপনি যে আসলে প্রথম যান না, কেমন লাগছে ট্রেনে জানি না। আমরা শোভন চেয়ার কাটছি, আলহামদুলিল্লাহ। শোভন চেয়ার ব্যবস্থা করছি যাতে সবাই একসঙ্গে মজা করি। আশা করি ভালো লাগার কথা। আপনার কাছে অনুভূতি বেশি হবে, কারণ আপনি যেহেতু প্রথম। আপনার কাছে আবার আসবো আপনার কাছে। থ্যাংক ইউ ভাইয়া। হ্যাঁ, থ্যাংক ইউ, ধন্যবাদ। এই আমাদের তাজুল সাহেব। হ্যাঁ, তাজুল সাহেব, আপনার অনুভূতি কেমন যে আপনি কি যাচ্ছেন? আপনার আমি একটু বলি নেই, আপনি তো বাড়ি কিশোরগঞ্জে, ঠিক না? আপনি এর আগে ট্রেনে গেছেন? হ্যাঁ, গিয়েছি। তাহলে তো আপনার ভালো লাগতেছে। কিন্তু আজকে আমাদের সবার সাথে বলতে কি, আমাদের সবার সাথে আমরা যারা কলি সহকারী ব্যক্তিগত কর্মকর্তা বিএডিসিতে চাকরি করি, আর আমার আরেক সহকর্মী ভাই, সে অতীতে চলে গেছে, তার সাথে আজকে আমাদের দেখা হয়ে আসলে অনেকটা মিলন মেলার মতো পরিণত হয়েছে। আর সবচেয়ে বড় বিষয় হলো যে গত দুদিন হলো আমাদের যে নিকলি হাওড়ের যে রাস্তাটা মিটামন পর্যন্ত চলে গেছে রাষ্ট্রপতি বাসায় বা রাষ্ট্রপতি এলাকায়, সেখানে নতুন উদ্বোধন হয়েছে। সেটাই আসলে আমাদের দেখার মূল লক্ষ্য। আমরা দেখব যে সেখানে আসলে কতটুকু সৌন্দর্য বিকশিত হয়েছে, সেটাই আমরা দেখতে যাচ্ছি। আশা করি আমাদের জার্নিটা ভালো লাগবে, সেই আশা এবং প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গ। ধন্যবাদ আপনাকে তাজুল। আপনার কাছে আবার আসবো আমরা যাচ্ছি রনি সাহেবের কাছে। রনি সাহেব, একটু পরে ঘুমায়েন, একটু বসেন প্লিজ। হ্যাঁ, আপনার অনুভূতি কি? আমরা যে যাচ্ছি কেমন লাগছে? আর ট্রেন জার্নি এর আগেও আমরা করছি, আপনি করছেন, আর এখানে তো এই জায়গায় কখনো গেছেন কিশোরগঞ্জে? না, ট্রেন জার্নি আমার এটা দ্বিতীয়। আর কিশোরগঞ্জ যে প্রথম জার্নি, খুবই এক্সাইটেড আমি। দেখা যাক বাকি ওই জায়গায় ভ্রমণ করার পরে কীভাবে কী হয়। ভালো, সবার সাথে একসাথে বন্ধু নিয়ে যাচ্ছে, খুবই আনন্দ। ধন্যবাদ। হ্যাঁ, আমাদের সাথে আছেন নজরুল ইসলাম, খুব আমার কাছের লোক, আমার বন্ধু মানুষ। দেখুন, আমরা দুজনে দাঁড়িয়ে রাখছি এবং করোনার সময় আমরা ইয়ে করছি। আমার সাথে অনেক মিল, ওনারা এক ছেলে এক মেয়ে। আলহামদুলিল্লাহ, আমরা সবাই গন্তব্য একসাথে একত্রিত হইতে পারছি, এটা আল্লাহর কাছে শুকরিয়া। তো আমাদের গন্তব্য হলো কিশোরগঞ্জ, ওখানে আমাদের রেস্ট হাউস আছে। আজকে রাত্রে ওখানে অবস্থান করব। এরপরে কালকে সকাল থেকে আমরা নিকলি মিঠাইমন, তারপরে হলো অষ্টগ্রাম, এইসব জায়গা দেখবো আমরা। তো আশা করি আমাদের গন্তব্য খুব ভালো হবে, আপনারা সবাই দোয়া করবেন। আর বিশেষ করে আমাদের সাথে জয়েন করতে আমাদের খুব কাছের বন্ধু সাজুদেল। একটু খারাপ লাগলো বাসারের জন্য, বাসার আসতে পারলো না, সব কিছুই অ্যারেঞ্জমেন্ট করছে দায়িত্ব নিয়ে। এমনি সব কিছুই ভালো লাগে, আলহামদুলিল্লাহ। আপনাদের উদ্দেশ্যে একটাই বলো, আপনারা এসে দেখতে পারেন নিকলি, খুব সুন্দর একটা জায়গা। ধন্যবাদ আপনাকে। আসবো আবার। হ্যাঁ, একটু আপনাদের কথা মাঝখানে আসছি, দুইজনে কথা বলতে অলরেডি। আপনাদের আপনার অনুভূতি কেমন সাজেল সাহেব, যেহেতু আপনি যাচ্ছেন আমাদের সাথে, এর আগে ছিলেন না, আবার যাচ্ছেন? আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার। আসলে আমি খুব এক্সাইটেড যে আমার পুরাতন বন্ধুরা আমাকে এভাবে মনে রাখছে, আমার কাছে খুব ভালো লাগছে। তো জার্নি শুরু করছি, তো আগামী দিন জার্নি আরও ভালো হবে। সবার জন্য শুভকামনা আর ধন্যবাদ সবাইকে। ইমদাদ সাহেব, আপনি একটু বলেন অনুভূতি। আপনার এলাকায় যাচ্ছি ফার্স্ট ডে আর কি। না, আমার এলাকা না, আমার এলাকা তো মাইমেন্সি। খুব ভালোই লাগলো, অনেকদিন পর হঠাৎ করে একটা প্রোগ্রাম। এই নিকলিতে গেছিলাম অনেক আগে, আবার যাচ্ছি। উদ্যোক্তাদের ধন্যবাদ। আর সবাই একসঙ্গে হয়েছে, কেমন লাগছে? আমরা একসাথে অনেক বন্ধু একসাথে হতে পারছি, বিশেষ করে আমাদের সাথীদেরকে পাইছি। এই তো কলিকার বন্ধু। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ আমাদের সবার নেওয়া হয়েছে, আগামীতে আসবো আমরা। ঢাকাতে ট্রেন আমাদের ছাড়ছে, আমরা অলরেডি টঙ্গী পৌঁছাই গেছি। আমরা আশা করি 11টার মধ্যে আমাদের কিশোরগঞ্জে পৌঁছাবো। ওইখানে আমাদের জন্য রিসিপশন ওয়েট করতেছে। থাকেন আমাদের সাথে, আরও আপনাদের নিয়ে আসবো। ধন্যবাদ। হ্যাঁ আমরা ট্রেনে আসি। ট্রেনে আসলে যে যার কাজে বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, ব্যস্ততার মাঝেও এর মধ্যে নৌসিন্দে আয় পড়ছি আমরা। নৌসিন্দে পার হলাম, ক্রস করলাম মাত্র আমরা। দেখুন নৌসিন্দে, হ্যাঁ এখানে একজন ভাইকে পারলাম, আমাদের নজরুল সাহেব ভাই। তাদের আছে ভাই, আপনার সাথে একটু কথা বলবো। হ্যাঁ আপনি যে সিগারেট স্মোক করেন, মানে কি মনে হয় সিগারেট খাইলে? হ্যাঁ পান করেন? হ্যাঁ অনেকদিন তো খাওয়া হয় না, বন্ধু আজকে আমরা যেহেতু আমাদের কিশোরগঞ্জ যাইতেছি এই উপলক্ষে একটা সিগারেট খাও। বন্ধু রিকোয়েস্ট করছে তো তার কথা ফেলতে পারি। মানে কি মনে হয় খাওয়ার পর, মানে অনুভূতিটা কি মনে হয়, মানে কেমন লাগে? মানে মানে খুব মজার জিনিস। টেস্টটা পাইতেছি না, আগে টাইনে নেই। খান খান, সিগারেট খাওয়া তো ভালো, কোনো ক্ষতি নাই, ঠিক না? আপনি কি মনে হয়? আচ্ছা তাজুল সাহেব, আপনি তো আগে খাইতেন নাকি, না বাদ দিয়েছেন? বাদ দিয়েছে বলতে কি দুশো যে বেরি করতেছে, মনে হচ্ছে যে এর সাথে আমারও খাইতে ঠিক আছে। আসলে আমি সেই স্বাদ আর নিতে চাইতেছি না, যে সামনে দীর্ঘ 1 বছর ধরে খাচ্ছি না, সেটা সাময়িক নিয়ে এর মধ্যে বেঘাত সৃষ্টি করতে চাইতেছি না। আমি আশা করি যে এই ভ্রমণেও চিন্তা ভাবনা আছে আমি আর খাবো না। তবে আমার যারা যেমন কিশোরগঞ্জ বাইপাস আছে, আবার সবাই যদি একটু আবদার করে যে
কোনো সময় যে ভাই দোস্ত তুমি আগে খাই দাও অন্তরে টান দেও, এটা আবদারে অনেক কিছু হইতে পারে। তবে আমি মনে করি যে এটা না খাওয়াটাই ভালো। মানে কি ভাবির চাপে পরে খাওয়া বাদ দেন না লুকায় খান, মানে সব কিছু মিলে? ভাবির চাপে না, আসলে নিজের জন্যই ছাড়িয়ে দিয়েছি। কীরকম শারীরিক সমস্যা আবার পেশারও সমস্যা, সর্বোপরি সব দিক দিয়ে সমস্যার দিক চিন্তা ভাবনা করে আগে ছাড়িয়ে দিয়েছি। সেই জন্য চাইতেছি না যেটা ধরতে। দুস্থরও আমি না করছি যে দুস্থ তুমি এটা খাও না, সেও আরও কয়েকবার ছাড়ছে, এখনও ছাড়তে পারতেছে না, তবু একটু কমায় ফেলেছে দিনে 2-1টা খায়। আমরা আশা করবো সেই জন্য পুরোটাই ছেড়ে দেয়, সেই জন্য আর না ধরে সে আমাদের আমি যেরকম সেও যেন সেরকম একটা ইয়াতে চলে আসে, প্ল্যাটফর্মে চলে আসে। আমরা চাই সুন্দর জীবনযাপন করতে গিয়ে যতটুকু প্রয়োজন ততটুকু করবো। আর সামাজিক মূল্যবোধের ভিতরে এটা আমাদের পড়ে না, একটা এনজয়ের মধ্যে যতটুকু দরকার সে ততটুকু করবো। ধন্যবাদ ভাই। আচ্ছা, এটা কি আপনি আপন দোস্ত? এটা কি আপন দোস্ত না পর দোস্ত আর কি? মানে আপন দোস্ত না পর দোস্ত? আপনি দোস্তর কথা রাখেন না, মানে এই অনুভূতিটা কি আপনার? না, আমরা তো কোনো বয়স হয় নাই, মানে আমাদের কি আসলে খাওয়ার ইচ্ছা থাকলেও বয়স হয় নাই, এই জন্য আমরা খাইতে পারতেছি না। হ্যাঁ, ঠিক আছে। না মানে কি মনে হয় টানা পর মনে হয় যে বিশাল সুখ একটা, না? সব ঠিক মতো দিছ? বাড়ি কই তোমার? বাড়ি কই তোমার? এই বাবুল, তুমি তো খাওয়া না, না তো ভয় পাইছে। মাথায় এটা খুলো না কেন? চেহারা মানে গ্লেস মারতেছে, পুরা মানুষ যেন বিয়ে হয়তো করা নাই, না? ভাবলেও তো ইয়ং, হ্যাঁ ভাবলেও তো ইয়ং, বিয়ে সাথে করা নাই, শ্রীময়ের চেহারা কিন্তু আমাদের বাবুল সাহেব উনি ডাক্তার জাহাঙ্গীর কবির ফলো করেন, কেটো, এবং উনি খুব বিয়ে করছে 97 থেকে 80 আইছে, ওয়েট খুব কমাচ্ছেন। আসলে ওনারা খুব অ্যাক্টিভ লোক, ওনার ওয়েট আর আশা করি আরও 5 কেজি কমুক, দোয়া করি খুব শীঘ্রই আজকে কমে যাবে ডায়েটে, খালি পানি খান। হ্যাঁ, তাজুল সাহেব আমাদের জন্য হাঁসের মাংসের ব্যবস্থা করছেন, কখন হাঁস খাবো, তাই না? হালকা শুরু করছে, দেখা যাক, শুরু করতে পারি না এখন। আসলে দেখা যাক বাবুল সাহেবের অনুকরণে বা তার সহতার যেই সে আমার ডিভিশনের লোক, তারই অনেক অনুকরণে আমি আসলে শুরু করছি ডাক্তার জাহাঙ্গীর কবিরের যে ফর্মুলাটা আছে সেটা পুরোপুরি চেষ্টা করতেছি করার জন্য। তবে আমাদের পিকনিকটা যদি শেষ হয়ে যায়, এই ভ্রমণটা শেষ হওয়ার পরে আশা করি যে সেইভাবে প্রস্তুতি নিব, কারণ এটা একটা প্রস্তুতির বিষয়, প্রস্তুতিটা না নিলে হয় না। আমি চেষ্টা করছি যে সেই প্রস্তুতি নিয়ে সামনে যেভাবে ডায়েট কন্ট্রোল করতে হয় সেটা করবো। ধন্যবাদ ভাই। যাক, আজকে ভালো লাগতেছে। আমাদের বাবুল সাহেব ট্রেন প্রথম ভ্রমণ, এখানে কারো প্রথম নাই, সবাই চড়া আছে। তা আমারই বা নিয়ে ভালো লাগছে বাবুল সাহেবের ট্রেন ভ্রমণ। আমাদের সঙ্গেই থাকুন, ইনশাআল্লাহ আগামীতে আসবো।
থেকে সে অনেক পরিশ্রম করে আসছে, তার প্রতি আমরা কৃতজ্ঞ। কিন্তু অ্যারেঞ্জমেন্টটা শুরু থেকে একটু এলোমেলো ছিল। আমাদের একজন পার্টনার ছিল, সে তার পারিবারিক সমস্যার কারণে কাস্টমার আরএনএবিটার দায়িত্বটা আমরা তার উপরে ছেড়ে দিয়েছি, কিন্তু সেই দায়িত্বটা সে সঠিকভাবে পালন করতে পারে না। তো বিনীত অনুরোধ থাকবে সে যেন সঠিকভাবে বাকি যে শিডিউলটা আছে ঠিকভাবে সম্পন্ন করে। ধন্যবাদ। সব ঘুমায় আছে, ভিডিও করলাম। বাসের গান কিন্তু চলবে, কিন্তু রাত্রে গান হবে, বাসের গান চলবে, কিন্তু বাসের গান চলবে। ভিউয়ার্স, আমরা পৌঁছায় গেলাম কিশোরগঞ্জ স্টেশনে। রাত বাজে 11:30। আমাদের রিসিভ করার জন্য বন্ধু বাসির, নূর মোহাম্মদ আগের থেকেই প্রস্তুত ছিল। সামনে আজিমের সাথেও দেখা হবে। আমরা স্টেশন নেমে আস্তে আস্তে বাস স্ট্যান্ডের দিকে এগিয়ে যাচ্ছি। রাতে এত তাড়াতাড়ি পৌঁছায় যাব আমরা ভাবিনি। আধা ঘন্টা আগে পৌঁছায় গেলাম আমরা এখান থেকে গিয়ে ফ্রেশ হয়ে রাতের খাবার খাবো। আজকে আমাদের এই পর্ব 1-এর মধ্যে রাখতে চাচ্ছি, এই ট্রেন জার্নি থেকে গন্তব্যে পৌঁছানো পর্যন্ত। আমাদের সাথেই থাকবেন। নেক্সট পর্ব দেখাবো আপনাদের। আমাদের বন্ধু আজিম ওই যে হাত তুলে রিসিভ করলো, তার সাথে নিয়ে আমরা এখান থেকে টমটম করে আমাদের রেস্ট হাউসের দিকে এগিয়ে যাব। আমাদের আসলে একটা অন্যরকম লাগছে সবাইকে একত্র পেয়ে। আমাদের মিলন মেলা হচ্ছে এখানে। আমাদের নাসির, নূর মোহাম্মদ, বাসির, আজিম একসাথে হলো, আর আমরা ট্রেনে সবাই আসলাম। আমরা টমটমে উঠে যাব। টমটম বলতে অনেক জায়গায় ব্যাটারি চালিত অটো বলে। তার ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের পাশে থাকবেন এবং পরবর্তী পর্বগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে, কথা হবে নেক্সট পরবর্তী পর্বগুলোতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।